তো ফ্রেন্ডস, আমরা আজকে আবার এসছি। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে এরকম একখানা জাং ধরে যাওয়া বডিকে ক্লিয়ার করা যাবে। তো তার জন্য আমি প্রায় 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং 12 ঘন্টা পর ঠিক একই অবস্থায় তোমরা দেখতে পাচ্ছ। এবং এর অবস্থাটা কি হয়েছে এই জায়গাতে তোমরা একটু ভালো করেই বুঝতে পারছো যে জাংগুলো ধরেছিল ওইগুলো সব ওই ভিনিগারের চোটে উঠে এসছে। তো জানি না ভিতর থেকে কতটা ক্লিয়ার হয়েছে না হয়নি। যদি ক্লিয়ার না হয়ে থাকে আমাদেরকে আরও কয়েক ঘন্টার জন্য ডুবিয়ে রাখতে হবে। তো আমরা এটাকে উঠাচ্ছি, উঠিয়ে আমরা দেখার চেষ্টা করব যে তা কতটা ক্লিয়ার হয়েছে না হয়েছে। এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছ এটা এর উপরে জামগুলো এখনও ধরে আছে। তো পরিষ্কার করার পর আমরা বুঝতে পারবো এটার অবস্থা কী হয়েছে না হয়েছে। একটু সময় লাগবে পরিষ্কার হতে, কেননা খুবই খারাপ অবস্থায় ছিল এটা। তো আমরা একে একে সবগুলোকে তুলে নিই, হালকা করে ভিজিয়ে নেব, হাত দিয়ে যতটুকু হয় ততটুকু ঘষে নেব। ঘষে নেওয়ার পর বোঝা যাবে যে কতটা পরিষ্কার হয়েছে। এরকম একখানা ব্রাশ মার্কেটে কিনতে পাওয়া যায়। এর সঙ্গে কাঠেরও যোগ থেকে থাকে, কাঠেরও লম্বা হাতল থেকে থাকে। তো কাঠটাকে বাদ দিয়েই ব্যবহার করাটা যুক্তিযুক্ত, কেননা কাঠ যদি থেকে থাকে এই বাঁকগুলোর মধ্যে বাঁকবে না। আমি যেভাবে পরিষ্কার করছি দেখলেই বুঝতে পারবে। এইভাবে পরিষ্কার চলতে থাকবে।